মর্নিং এভরিওয়ান, ইটস আ জয়। সো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা সিরিজ হবে, কারণ কি একটা ট্রিপে যাচ্ছি কলকাতা থেকে বহু দূর জগন্নাথের দর্শন করতে। সো হট করে মাঝে ব্লগ করিনি, কারণ কি ছুটি চলছিল, প্লাস বেরোতে ইচ্ছা করছিল না, অনেক কারণ আছে। সো আবার ব্লগ করতে চলে এসেছি। সো আজকের ব্লগটা হবে যাওয়াটা, যে কীরকমভাবে গেলাম, কী করলাম আজকের দিনটায় পুরোপুরি। সো চলো দেখিয়ে দিই তোমাদের কি। সো এখানে একটা ব্যাগ রেডি হয়েছে, ওইদিকে মায়ের পিঠ ব্যাগ, আর এই হচ্ছে ট্রলি। বাহ, এক্সাইটেড তো? এখন বাজে 3:30। সো এখান থেকে 4টার সময় বেরোবো, কারণ কি বন্দে ভারতে যাবো আমরা। বন্দে ভারতের টাইমিংটা খুবই অড। সো 6:10 ওরকম টাইমে। সো আমরা থাকি বেলগুড়িয়ায়, তো যেতেও টাইম লাগবে হাওড়া থেকে। সো ওই জন্য আমাদের 4টার সময় বেরোতে হবে। তারপর ওই হাওড়া স্টেশন, তারপর এখান দিয়ে ট্রেন। তো চলো ভিডিওটা শুরু করি। চলো, আমি রেডি হয়ে গেছি, এদিকে মাও রেডি হয়ে গেছে, বাবা রেডি হচ্ছে। বাবার রেডি হওয়া কবে শেষ হবে জানি না, যদি যাই হোক। এবার গাড়ির জন্য অপেক্ষা করব, গাড়ি আসবে তারপর স্টেশন। তো চলো। সো গাড়ি চলে এসছে, মা উঠছে, তো আমি উঠি, এবার স্টেশনে দেখা হচ্ছে একবারে। এই যে নিউ কমপ্লেক্স 21 নম্বর প্ল্যাটফর্মে দেবে। সো চলো যাওয়া যাক। অবশেষে হাওড়া স্টেশন চলে এসেছি, 21 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখনও ট্রেন দেয়নি, আমাদের পৌঁছাওয়া C1, একদম ফার্স্টে যেতে হবে। আসলে তোমাদেরকেও দেখো। সো এখানে মাও ভিডিও করছে, মাও ব্লগ করতে শুরু করে দিয়েছে আমার দেখা দেখি। হয়েছে ব্লগ হয়েছে, ঠিক আছে চলো। ক্যামেরা ভালো এসছে বলে এরকম রিয়াকশন, এটা আমি ব্লগে রাখবো। অবশেষে চলে এসছে বন্দে ভারত এক্সপ্রেস। এবার আমাদের জার্নি এখান দিয়েই শুরু হবে। এখান দিয়ে তাই না যাবো আমরা পুরী। পুরীতেই জার্নি হবে, পুরো এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তাহলে চলো ভিতরেটা দেখি। সো এই হচ্ছে C1 কোচ, আমাদের সিট এটা পড়েছে উল্টো দিকে। এখানে অটোমেটিকলি এখানে টাচ কন্ট্রোল আছে। সো আমরা এখানে বসে পড়েছি, একটুখানি রেস্ট নিচ্ছি। এখানে বাবা উইন্ডো সাইডটা নিয়ে নিয়েছে, কিন্তু এটা আমার জায়গা, আমি পরে নিয়ে নেবো। আর এদিকে মা ভিডিও করছে। মা হয়েছে ভিডিও করা, এই করে যাচ্ছে। তো অবশেষে বন্দে ভারত ছেড়ে দিয়েছে পুরো ফ্লাইট টাইমে, সিনেমাটিক শট করছে। আর বাবা অ্যাজ ইউজুয়াল ফোন কাটছে। তো দেখি যা হবে জার্নিতে তোমাদেরকেও দেখাবো। তো এখন জলের বোতল দিয়ে গেল, দেখি ব্রেকফাস্ট কখন দেয়। বাবা খিদে পেয়েছে? খিদে পেয়ে গেছে, মুখ চোখ দেখি বোঝা যাচ্ছে খিদে পেয়ে গেছে এত তাড়াতাড়ি। সো এখন 100-র ওপরে চলছে স্পিডে ট্রেন। 130 কিছুক্ষণ আগে হয়ে চলে গেছিলো, এখন আবার স্লো হলো। এই স্পিডে ট্রেন চলছে অ্যাভারেজ। সো চাও দিয়ে দিয়েছে, পুরো চা সেট, একটা ইউনিবিকের বিস্কুট আর জলের গরম জলের গ্লাস। চাটা বানিয়ে নিই, তারপর কথা হবে। মা চা বানাতে ব্যস্ত। মা, ঘরের মতো রান্না করতে হবে না এখানে। বাবাও এদিকে ব্যস্ত, মানে আমি একমাত্র ক্যামেরা নিয়ে নাচচারি করছি। কত তাড়াতাড়ি চা বানাতে পারে, তা মা জিতে গেছে। তারপর সেকেন্ড বাবার কালারটা ভালো এসছে, আর আমার এখনো কালারই আসছে না লাইফের মতো। মাও চা বানিয়েছিল, আমিও চা বানিয়েছিলাম, আমার চাটা বেশি ভালো হয়েছে। এই হচ্ছে বন্দে ভারতের ওয়াশরুম। বেশি নড়ছে ট্রেনটা, বেশি নড়ছে, আছে ফায়ার এক্সটিংগুইশারও আছে,
সব কিছু রেখে দিয়েছে। জেট স্প্রে স্টেশন চলে এসেছে, যেখানে MS ধোনি মাই ভাই রেলে জব করতো। দেখি এখানে 3-4 মিনিট হল্ট আছে, এখনো ব্রেকফাস্ট দেয়নি, চা বিস্কুট দিয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখি কখন ব্রেকফাস্ট দেয়, সেটাও দেখাবো, দেখা যাক। সো এতক্ষণ ব্রেকফাস্ট দিয়ে গেছে, আমাদের ননভেজ আছে, কি আছে দেখি। মা তো খুলে নিয়েছে, মাঠটাই দেখাই, দেখি হাত ছড়াও, দেখি এই তো ডিমের পোচ আর ফ্রেঞ্চ ফ্রাই আর ভেজিটেবলস, আরও অনেক কিছু দিয়েছে, 2টো কেক, একটা ম্যাঙ্গো স্যুপ না কি বলে এটাকে, জুস আর পিকেলস, ব্রেড দিয়েছে 2টো। সো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, আমি ভেজিস খাই না, বাবাকে দিয়ে দেবো। ছিটতে পারছিলাম না টমেটো কেচাপটা, যদি কারো গায়ে ছিটকে যায় এই ভয়। মা এখনও খাচ্ছে ভেজিসও, বাবা তো পুরো মনোযোগ সহকারে খাচ্ছে। না, খাবারের কোয়ালিটি অ্যাভারেজ ছিল। প্যাসেঞ্জারদের বলাদের ক্ষেত্রে আবার টি দিয়েছে, চাটা ভালো, এইবারের চাটা বেশি ভালো আগেবারের থেকে। এখন বসে আছে, খেলে কাজ নেই, সবার ঘুম পাচ্ছে। মা তো রিলস করতে করতে হাঁপিয়ে গেছে, বাবা মুভি দেখতে দেখতে হাঁপিয়ে গেছে, আর আমি গেম খেলতে খেলতে হাঁপিয়ে গেছি। একটুখানি শোয়ার চেষ্টা করেছিলাম, মা রিলসের চক্করে আবার ঘুম থেকে উঠে গেছে। ঠিকই বলেছি, উঠে যেতে হলো, এটা ভুল কিছু বলি, সবসময় লেগ ফুল করবে না। হয়েছে তোমাদের সেলফি তোলা, এত ছবি তুলেও শান্তি নেই, কিরকম এসছে দেখি। ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু আমার থেকে একটু কম ভালো লাগছে। খুব ভালো লাগছে না, বলতে হয় তাই বলছো। অবশেষে পুরী চলে এসেছি, পিছনে দেখতে পাচ্ছ ভন্দে ভারতে এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। এবার হোটেলে যাবো, তাহলে চলো এখান থেকে কিছু ধরবো তারপর। আর আমরা হোটেল বুক করেছি বঙ্গলক্ষ্মী সি সাইড, সো দেখি কিরকম হোটেলটা হবে, তোমাদেরকেও দেখাবো। তাহলে চলো এখান থেকে টোটো করে কিভাবে টোটো বা কোনো একটা গাড়িতে আমরা যাবো, চলো দেখি। সামনে সি বিচ, এই হচ্ছে আমাদের হোটেল, এই হচ্ছে আমাদের রুম, এসি রুম। কি ওয়াশরুম খুলতে পারছে না? কি ওয়াশরুম খোলা যাচ্ছে না? কি লেখা আছে দেখি, যা এত বাজে ভাবে খুলতে পার, এই ওয়াশরুম খুলতে পারছো না, কি হয়েছে তোমার? এখানে টিভি দিয়েছে, লাইটিংটা একটু কম আছে, যাই হোক। আর এইখানে ব্যালকানি, আর ব্যালকানির একটু কোনা দিয়েই সি, একটুখানি, জাস্ট এইটুখানি। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেখি কি করা যায়, যদি স্নান করা যায় তো আরও ভালো, দেখি মারা কি করে। আর ব্লগটা এত অব্দি আশা করি রাখবো না, আজকে পুরো দিনটা কভার করে তারপর ডে 1 ছাড়বো, তারপর কালকে দিয়ে ঘোরা শুরু করবো, তো ডে 2 ছাড়বো। সো এইভাবে প্ল্যান আছে, যা হবে তোমরা ব্লগে দেখতেই পারবে। তাহলে চলো কিছুক্ষণের জন্য রেস্ট নেওয়া যায়। পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, এখন প্ল্যান হয়েছে বিচে যাবো, স্নান করব, তারপর খাওয়া দাওয়া, তারপর আজকের মতো ব্লগটা এন্ড করব। তারপর কোথাও ঘুরতে গেলে পরের দিন ডে 2 এর ব্লগে দেখতেই পাবে তোমরা। তাহলে চলো সি বিচে যাওয়া যায়। অবশেষে চলে এসেছি পুরী। জানি না সাউন্ড কিরকম আসছে, কারণ কি প্রচুর হাওয়া দিচ্ছে। সো এসেই একটা কাজ করে ফেলেছি, ফোনটা পড়ে গেছে জলে। সো আমার ফোনের ডিসপ্লেও খুলে গেছিলো,
বাটা প্রুফ তো আর নেই, জানি না, দেখি বাইক ঘরে গিয়ে চেক করবো। দুবার আমার ফোনটা ডুবে গেছে জলে, আর আপাতত ভিডিও করছি না, স্নান করে নিই, মজা করে নিই, তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একবারে ভিডিও করবো। তো স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এবার যাচ্ছি লাঞ্চ করতে। দেখি কোথায় লাঞ্চ করা যায়, কীরকম কী খাবো, কীরকম খেতে সব বলবো। তাহলে চলো লাঞ্চ করতে যাওয়া যাক। কোথায় খেতে যাবো সেটা সামনেই দেখলাম বাঙালির স্বাদে আহ্লাদে একটা আউটলেট আছে, সো দেখি ভেতরে গিয়ে কিছু খাওয়া যায় কিনা। মেনু কার্ডও দেখতে হবে, প্রাইসও দেখতে হবে। মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, পজ করে তোমরা পড়ে নিও। সো চলে এসছে চিকেন কষা 3 পিস আর রাইস। আমাদের খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া এখনো হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, টোটাল একবারে এক বেলার বিলই এই হয়েছে এই রেস্টুরেন্টে। এখন ঘুমিয়ে যাবো, ঘুমে গিয়ে রেস্ট করবো। ব্লগটা এত অবধি ছিল, পরের ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ডে 2, এটা ছিল ডে 1। তো টেক কেয়ার, বাই বাই। আজকে এই দিনটা চলে এলো। মা আমাকে ব্লগিং করা শেখাচ্ছে যে কি কি বলতে হবে। সো আমাকে বেশি ভালো দেখতে, সেটাই বলছি।